আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সকল ভিউয়ার্স, ফেসবুক, ইউটিউব পেজ ও ইনস্টাগ্রামে যারা আছেন সবাইকে শুভ সকাল। আমি শামসুন নাহার যমুনা ধারাবাহিকভাবে কবিতা আবৃত্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা যাপিত জীবনে কাব্যগ্রন্থ থেকে ধারাবাহিকভাবে কবিতা আবৃত্তি শুনিয়ে আসছি। কবিতার নাম মন নিয়ন্ত্রণ, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। মানুষের মন কখন কোথায় বলা যায় না, মন নিয়ন্ত্রণে না থাকলেই জীবন বিড়ম্বনা। চাওয়া পাওয়ার বাড়াবাড়িতে মন মনান্তর, দুঃখ কষ্ট ডেকে আনে আখি ঝড়ো ঝড়। জ্ঞান ধৈর্যের নিয়ন্ত্রণে মন থাকলে বটে, জীবন তালিকায় কোকলিগুলো ফুল হয়ে ফোটে। চাওয়া পাওয়ায় ব্যর্থ মন ক্ষিপ্র হয়ে যায়, বেশি পাওয়ার অহংকারে মন গরম হয়ে যায়। দেহ মনের মালিক যিনি পরম করুণাময়, তার জিকির দিলে থাকলে মন শান্ত হয়। সবাইকে শুভ সকাল। আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা যাপিত জীবনে কাব্যগ্রন্থ থেকে কবিতা আবৃত্তি করছি। আরেকটি কবিতা পড়ছি, কবিতার নাম দারুণ মর্ম ব্যথা, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। সূর্যের আলোয় চাঁদের মাঝে প্রতিফলিত হয়, ধোয়া কাপড় সূর্য শুকায় চাঁদ প্রভু নয়। সংসারের মহিষী মা চলে গেছে, শূন্য স্থানে খালা ফুপু এসে দাঁড়িয়েছে। সান্ত্বনায় যন্ত্রণা যায়, সমস্যা যায় না, চাঁদ দেখে সূর্যের অভাব পূরণ হয় না। কাফনে জড়ানো তোমার শেষ মুখখানা, অশ্রুসিক্ত হয়ে আসে ভোলা যায় না। না থাকার এই পৃথিবীতে কেউ থাকে না, না ফেরার দেশ থেকে কেউ ফেরে না। জানি তুমি ফিরবে না, ভুলতে তোমায় হবেই, তোমার স্মৃতি মধুর প্রীতি বুকে গেথে রবেই। আমায় যেমন লালন করেছ পরম মমতায়, তোমায় তেমন রাখুক খোদা রহমতের ছায়ায়। সবাইকে শুভ সকাল। আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা যাপিত জীবনে কাব্যগ্রন্থ থেকে দুটি কবিতা আবৃত্তি করলাম। আরেকটি কবিতা পড়ছি, কবিতার নাম আধার নয় ছায়া, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। জ্ঞান সাগরের জল চুষলে কতটুকু জল হবে, সারা জীবন চুষলে জল এক বিন্দু কি হবে। জানা মানার অস্থিরতায় যদি জীবন ক্ষয়ে যায়, বসন্তে বর্ষা হলে কোকিলের কি উপায়। জ্ঞানের তাই ফয়সালা, জ্ঞানী তাই বলে, দারিদ্রতা দুলছে আজও জ্ঞান বিজ্ঞানের কোলে। অর্জন কম বিসর্জন বেশি হিসাব খাতায় দেখি, তবু কেন ভালো লাগে এই পরাজয়ের হাসি। সবাইকে শুভ সকাল। আগামীতে কবিতা নিয়ে আবার আসবো, সেই পর্যন্ত বিদায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।